এক লোক জাল টাকা সাফাইতে সাফাইতে ভুলে একদিন 300 টাকার একটা নোট সাফিয়ে ফেলে। এই নিয়ে সে মহা টেনশনে পড়ে গেল। এটা কি আর ফেলে দিতে মন চায়? শত হলেও 300 টাকা। তাই এক মুদি দোকানদারের কাছে গিয়ে বলল, ভাই আপনার কাছে কি 300 টাকার নোট ভাঙতি হবে? দোকানদার কিছুটা আশ্চর্য হয়ে বলল, হ্যাঁ হবে। দোকানদার এবার 300 টাকার নোট ভাঙতি করে দিল। লোকটি এবার তাড়াহুড়ো করে ভাঙতি টাকাগুলো পকেটে নিয়ে দ্রুত বাড়িতে চলে গেল। বাসায় এসে লোকটি মনে মনে ভাবতে লাগলো, বলদ দেখেছি জীবনে অনেক, এই মুদি দোকানদারের মতো দেখি নাই। 300 টাকার নোট হয় নাকি? 300 টাকার নোট ভাঙতি দিল। এভাবে ভাবতে ভাবতে পকেট থেকে ভাঙতি টাকাগুলো বের করে দেখে 4টা 75 টাকার নোট।